টেকনিক্যাল অ্যানালাইসিস অফ বিডি শেয়ার মার্কেটের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা জানিয়ে আজকের ইন্ডেক্স অ্যানালাইসিস এবং মার্কেট সম্বন্ধে আমাদের আলোচনাটা শুরু করতে যাচ্ছি। তো সেক্ষেত্রে আজকে আমরা ইন্ডেক্সের অবস্থাটা দেখি। আমরা ডে চার্টে যে অবস্থা, আমরা প্রতিদিন যেভাবে আলোচনা করি, একই চার্ট একই চেহারা, আপনারা হয়তো চার্টটা ওপেন করলে বুঝতে পারবেন এটা আমরা প্রতিদিন কি আমরা যে ট্রেন্ড লাইনটা এঁকেছিলাম এর আগে, সেই ট্রেন্ড লাইনটা এখনো বহাল আছে। ট্রেন্ড লাইন ভেঙে যখন ওদিন 50 পয়েন্ট পড়েছিল, সেখান থেকে ধীরে ধীরে আজকে মার্কেট আবার রিভাইভ করেছে। সেক্ষেত্রে মার্কেট শুরুতেই ভালো একটা উত্থান ছিল। সেই উত্থানে আমাদের যে আপ ট্রেন্ড রেসিস্ট্যান্স লাইন, সেটাকে টাচ করে কিন্তু মার্কেট পড়ে গেছে। তার মানে আমাদের এই জায়গার উইকনেসটা আমরা এখনও কাটায় উঠতে পারিনি। যেমন এই উইকনেসটা, এইটা যতক্ষণ পর্যন্ত আমরা কাটায় উঠতে না পারবো, 6585 পয়েন্ট, আজকেও 71 পয়েন্ট পর্যন্ত গেছে, 6575 পয়েন্ট যতক্ষণ পর্যন্ত না আগাবে ততক্ষণ পর্যন্ত হয়তো আমরা এই জায়গাটার মধ্যে ঘুরপাক খাবো। তো সেক্ষেত্রে যেদিন 6585 পয়েন্ট হবে, সেদিন আমাদের আবার ট্রেন্ড লাইনের মধ্যে আমাদের ইন্ডেক্সটা ঢুকে যাবে আশা করছি। আর ঢুকে না গেলেও সাইডে মুভমেন্ট করেও যদি এদিকে রেসিস্ট্যান্স যদি এদিক দিয়েও ব্রেকআউট হয়, তাহলেও কিন্তু এটা চমৎকার একটা ব্যাপার হয়ে দাঁড়াবে। আরেকটা ট্রেন্ড লাইন আমার আঁকা আছে, ড্র করা আছে। হয়তো মার্কেট এই ট্রেন্ড লাইনটাকে অনার করে না বাড়লেও সেক্ষেত্রে সাইডে মুভমেন্টে গিয়ে যেমন আমাদের 6500 একটা সাপোর্ট ছিল, সেই সাপোর্টকে অনার করে আবার মার্কেট উঠেছে। এখন যদি আবারও সেটা এইভাবে করে এইভাবে টাচ করে উঠে আবারও নামে, উঠে নামে, উঠে নামে, এমনকি এদিকে ব্রেকআউট হয়, সেক্ষেত্রেও আমাদের চমৎকার। কিন্তু এর মধ্যে আমাদের মার্কেট কিন্তু চমৎকারভাবে যাচ্ছে। তো গতদিন আমি একটা জিনিস বলেছিলাম ইন্ডেক্স অ্যানালাইসিসের সময়, সেটা হচ্ছে আজকে ওই দিনের টোটাল মার্কেট অবস্থা দেখে আমার কাছে মনে হয়েছিল যে যদি কোনো কারণে লো পেইড অ্যাপ শেয়ার কিছুটা কারেকশন হয়, তাহলে আমাদের জন্য বেটার একটা কারণে, কারণ লো পেইড শেয়ারও একটা লেভেলে গিয়েছে, সেখান থেকে রিটেস্ট হবে। হয়তো যাদের কাছে লো পেইড শেয়ার আছে ওদের হয়তো অনেক মনে কষ্ট লাগবে। আমি কাউকে মনোকষ্ট দিতে চাই না। একটা শেয়ার যখন উত্থান হবে, সেরকম আমরা পতনও আশা করি। পতন বলতে কারেকশন হয়ে এটা রিটেস্ট করে উপরে যাবে। তো সেই ক্ষেত্রে লো পেইডগুলো হয়তো আজকে সেরকম একটা আমরা ভূমিকা দেখেছি মার্কেটে। সেই ভূমিকাটাই আপনাদেরকে দেখাই। সেটা হচ্ছে, দেখুন এখানে এমবি ফার্মা 21 টাকা কমেছে। তারপরে এদিকে দেখেন জেএমআই সিরিঞ্জ 26 টাকা কারেকশন হয়েছে। তারপরে এখানে ব্যতিক্রম শুধু ওরিয়ন গ্রুপটা স্পেশালভাবে মেনটেন হচ্ছে, যেটার কারণে এটা সম্বন্ধে আর বলতে পারছি না। এগুলো লো পেইডে শুধু ওরিয়ন ফার্মা ছিল। আর ফার্মা এইরও কমেছে, রেকিড ব্যানকেজার কমেছে, ওয়াটার কেমিক্যাল কমেছে। মোটামুটি ওষুধ সেক্টরে আমরা অনেকগুলো লো পেইড দেখতে পাচ্ছি, যেগুলো ভালো কারেকশন হয়েছে। এটা ছাড়াও আরও কিছু দেখি, দেখেন মিসলেনিয়াস সেক্টর দেখি। মিসলেনিয়াস সেক্টরে আমরা দেখতে পাচ্ছি যেমন আরামিড, বার্চার, ভ্যাক্সিমকো, বিসি বেড়েছে অবশ্য, জিকিউ, বল ফ্যান। তো এরকম অনেকগুলা শেয়ারই পতন হয়েছে, যেখানে জেএমআই হসপিটালটা 24-এ গিয়ে 19-এ ক্লোজ হয়েছে, যেটা খুব একটা ভালো সুখকর ব্যাপার না আগামী দিনের মার্কেটের জন্য। সিনো বাংলা কমেছে। এখানে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি অধিকাংশ লো পেইড শেয়ারই প্রাইস পড়েছে। তো সেক্ষেত্রে আমরা একটা জিনিস বলেছিলাম ওদিন, আমার কাছে মনে হয়েছিল যে ইন্স্যুরেন্স সেক্টরটাই মুভ করার টাইম হয়ে গেছে। সেই ইন্স্যুরেন্স সেক্টর সম্বন্ধে আমি গতকাল রাতে আমি অনুরোধের আসর যেটাকে বলে, আমি সেখানে আমার দুটো প্রিয় শেয়ার অ্যানালাইসিস দিয়েছিলাম। একটা ছিল এশিয়া ইন্স্যুরেন্স, যেটা প্রায় 54-80-তে গিয়ে 53-70-এ ক্লোজ হয়েছে, এটা খুব নট ব্যাড। তারপর একটা দিয়েছিলাম আমি গ্লোবাল ইন্স্যুরেন্স, এটাও আমার প্রিয় শেয়ার ছিল। ছোট শেয়ারের মধ্যে দেখুন 1 টাকা 30 পয়সা বেড়েছে। তো সেক্ষেত্রে এগুলো ছাড়াও অনেকগুলো শেয়ার, আবার 2-একটা শেয়ার হলটেডও ছিল এখানে, হয়তো যেমন বিএনআইসিএল,
প্রগতি, এটা ছাড়া মোটামুটি সবগুলো পুরো সেক্টরই আপ মুভমেন্টে ছিল। সোনার বাংলাও বেড়েছে, টাকাপুল বেড়েছে, মোটামুটি অনেকগুলো শেয়ার। তো এই ক্ষেত্রে আমরা ইন্ডেক্স যদি দেখি, একটা জিনিস দেখুন, ক্রমান্বয়ে সকাল থেকে নীরবে শেয়ারগুলো সেল প্রচুর সেল প্রেসারে ছিল মার্কেট। কিন্তু এখানে একটা দারুণ ব্যাপার দেখেন, মাত্র 1250 কোটি টাকার ট্রেড থেকে একদিনে 1800 কোটি টাকার ট্রেড। তো এটা খুবই চমৎকার একটা ব্যাপার। আমাদের বিনিয়োগকারীরা হয়তো এই দুইটা দিন এখানে অবজার্ভ করেছে পতনের জন্য, এমনকি দেখে যে মার্কেট আবার উপরের দিকে চলে যাচ্ছে, তখন আবার আজকে বাই মুডে ছিল। হয়তো মর্নিংয়ে অনেক বেশি বাই প্রেশার থাকার কারণে মার্কেটটা অনেক দিক উপরে উঠেছে, সেই সময়টাতে কিন্তু ভলিউমটা অনেকগুলো বেড়েছে। এই মাঝপথেও কিন্তু অনেকগুলো ভলিউম হয়েছে। শেষের দিকে যদি মার্কেট এটা স্বাভাবিকভাবেই এই জায়গাটাতে 6550 পয়েন্টের উপরে থাকতো, তখন কিন্তু এটার ভলিউম 2000 কোটি টাকা ছাড়িয়ে যেত। তো যাই হোক, এ হচ্ছে মার্কেট প্রেডিকশন। আর এটা ছাড়াও আমি আর একটা জিনিস বলতে চাই, যেখানে 1800 কোটি টাকার ট্রেড হয়েছে, এই ক্ষেত্রে যে শেয়ারগুলো অবহেলিত ছিল, যেমন ইন্স্যুরেন্স যেরকম বেড়েছে, তো সেক্ষেত্রে অবহেলিত শেয়ারগুলোর মধ্যে আমি দেখতে পাচ্ছি, দেখুন ব্যাংকের শেয়ারটা আমার চোখে পড়েছে ওই দিন ইন্স্যুরেন্সের মতো। আমার কেন জানি মনে হচ্ছে ভলিউম যেহেতু বেড়েছে, সবগুলো সেক্টরই ধীরে ধীরে মুভে আসা উচিত। যেমন এইগুলোর পতন কিন্তু কমে আসছে ডে বাই ডে, 10 পয়সা করে কমছে, কেউ 2-1 পয়সা 10-20 পয়সা বাড়তি আছে। তো আমার কাছে কেন জানি মনে হচ্ছে আগামী দিন না হলেও আগামী 2-1 দিনের মধ্যে বা এই সপ্তাহের মধ্যেই আমাদের ব্যাংক সেক্টরটা আবার দৌড়ানি স্টার্ট করবে। এখানে একটা জিনিস দেখুন, সেটা হচ্ছে 30 মিনিট চার্টে ওদিন আমরা যেটা এখানে একটা চ্যানেল এঁকেছিলাম, সেখান থেকে একবারে গ্যাপ ট্রেড দিয়েই আজকে মার্কেটটা অনেক উপরে উঠেছে, সারাদিন পড়েছে। এটার একটা চ্যানেল এঁকেছিলাম, সেই চ্যানেলের মধ্যে প্রাইসটা আছে এমনকি একটা চমৎকার সাপোর্ট জোনে আছে 6535 পয়েন্ট। তো আমরা আশা করছি আগামী দিন মার্কেট আবারও উপরের দিকে চলে যাবে। এখানে পতনের সম্ভাবনা খুব একটা আমি দেখতে পাচ্ছি না। আর হচ্ছে আওয়ারলি চার্টে যে জিনিসটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আমার, এটা হলো প্রথম ট্রেন্ড লাইন, এটা হচ্ছে সেকেন্ড ট্রেন্ড লাইন। সেই সেকেন্ড ট্রেন্ড লাইন থেকেও কিন্তু মার্কেট আজকে উপরের দিকে যেতে পারে নাই, তারপরেও একটা যৌক্তিক ভালো জায়গায় পজিশনিংয়ে আছে, ভয়ের তেমন কোনো আমি কারণ দেখছি না। তো আমার প্রেডিকশন হচ্ছে আগামী দিনও মার্কেট শুরু থেকে বাড়বে, এমনকি যেহেতু আমরা যে বড় ভলিউম দেখছি নিচে দেখুন, আজকে প্রায় 1 2 3 4 5 6 7টা ওয়ার্কিং ডে শেষে আজকে আবার ভলিউম MA20-র উপরে উঠেছে। তো সেইখানে আমি ধরে নিব যে আগামী দিন ব্যাংক সেক্টর বা ইন্স্যুরেন্স সেক্টর হোক বা আদার্স, এই দুইটা সেক্টরকে কেন্দ্র করে মার্কেটটা অনেক উপরের দিকে চলে যাবে, আমরা একটা ভালো সুন্দর মার্কেট দেখতে পাবো। তো এছাড়াও আমি কিছু শেয়ারের অ্যানালাইসিস দিব রাতের বেলায়। আপনাদের যদি ওরকম কোনো পছন্দ থাকে আমাকে রিকোয়েস্ট করতে পারেন, গতকালকের মতো আমি আজকেও আপনাদের জন্য কিছু একটা দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।